সিরাজগঞ্জে যমুনা নদীর পানি দুটি পয়েন্টে বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে নিম্নাঞ্চল দ্রুত প্লাবিত হওয়ায় দুর্ভোগে পড়েছেন সেখানকার বাসিন্দারা। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলায় গত 12 ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ এলাকায় আরও 11 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 33 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার চরের নতুন ও নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। এছাড়াও গাজীপুর উপজেলার মেঘাইঘাটে গত 12 ঘন্টায় যমুনার পানি 9 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 37 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া বন্যার আশঙ্কা করছে নদীপাড়ের মানুষজন। বিষয়টি নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক হাসানুর রহমান। পাওবর উপসহকারী প্রকৌশলী জাকির হোসেন জানান, 19 জুন সন্ধ্যা 6টায় জেলার কাজীপুর পয়েন্টে যমুনার পানির স্তর রেকর্ড করা হয়েছিল 15.53 মিটার। বর্তমানে পানির স্তর রেকর্ড করা হয়েছে 15.62 মিটার। এখানে পানির বিপদসীমার স্তর ধরা হয় 15.25 মিটার। ফলে এই পয়েন্টে পানি বিপদসীমার 37 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নাজমুল হাসান, বার্তাবাজার, সিরাজগঞ্জ।